আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাওয়ার টুলস হেল্প ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। আমি আপনাদের আজকে একটি প্রোডাক্ট দেখাবো, সেটা হলো হাই প্রেশার কার ওয়াশ। অনেক ভাই রিকোয়েস্ট ছিল কম প্রাইজের ভিতরে ভালো মানের হাই প্রেশার কার ওয়াশ দেখানোর জন্য, তো আমি আজকে আপনাদের সেই প্রোডাক্টটা দেখাবো। আসলে এত কম প্রাইজের ভিতরে এত হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট আসলে কেউ না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন দেরি না করে আমরা সেই প্রোডাক্টটা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি হাই প্রেশার কার ওয়াশ রয়েছে। এটা হলো আপনার সেমপ্রক্স ব্র্যান্ডের একটি কার ওয়াশ। এই যে দেখেন এখানে সেমপ্রক্স ব্র্যান্ড, আর এটা মডেল নাম্বার হয়েছে SWP1801। এটা 1280 ওয়াটের একটি কার ওয়াশ। এটা আপনার অনেক হেভি একটা মোটর। আর এই যে দেখেন এটা হলো পাম্প সেট, অনেক সুন্দর একটি কার ওয়াশ। যারা আপনার কম প্রাইজের ভিতরে ভালো মানের কার ওয়াশ নিতে চান তারা এই কার ওয়াশটা নিতে পারেন। আর এটা আপনার মূলত আপনার বাইক, প্রাইভেট কার এগুলো ওয়াশ করতে পারবেন। যারা ফুলের বাগান, ফলের বাগান এগুলো স্প্রে করতে চান তারাও এই প্রোডাক্টটি নিতে পারেন। যারা গরু ছাগলের খামার করেন, অনেক সময় ফ্লোরে অনেক নোংরা হয়, অনেক ময়লা হয়, তখন আপনার নর্মাল পাম্প দিয়ে হয়তো আপনারা ওরকমভাবে ক্লিন করতে পারেন না, ময়লা থেকেই যায়, অনেক কষ্ট হয়। তো তারা অল্প সময়ের ভিতরে আপনারা ফ্লোরগুলো ক্লিন করতে পারবেন। এটা প্রচুর পরিমাণে পানির প্রেশার পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে আসি এটার সাথে আর কি কি আপনারা পাচ্ছেন। তো এটার সাথে আপনার আছে দেখেন এই যে একটি হোস পাইপ, একটি ফোম ওয়াশের বোতল, একটি পানির, যখন আপনার পানির ভিতরে যদি ময়লা থাকে যাতে ময়লাটা আপনার পাম্পের ভিতরে না আসে। অনেক সময় ময়লা পানি পাম্পের ভিতরে চলে আসলে পাম্প সাইডটা আপনার দ্রুত নষ্ট হয়ে যায়, এই জন্য একটি পানির ফিল্টার দেওয়া আছে। সাথে 2 পিস গান দেওয়া আছে। আর আপনার এখানে দেখেন 30 ফিট হাইড্রোলিক, অনেক ভালো কোয়ালিটির 30 ফিট পাইপ দেওয়া আছে, হোস পাইপ। এটা কিন্তু আপনার হাইড্রোলিক, অনেক হাই কোয়ালিটির একটি পাইপ। আর সাথে আছে আপনার দেখা যায় অনেক সময় আপনার যারা এমনি টিউবওয়েলের কলের সাথে যারা আপনি সেট করতে চান তখন আপনি এই কপারটা ব্যবহার করতে পারবেন। তো সাথে আরেকটা জিনিস দেওয়া আছে, অনেক সময় গান দেখা যায়, এখানে কিন্তু আপনার 2 পিস গান দেওয়া আছে। গান দুইটা কিন্তু আপনার শর্ট, অনেকে যদি আপনি লং করে ব্যবহার করতে চান তখন কি করবেন, এটার সাথে খুব সুন্দর একটা জিনিস দেওয়া আছে। দেখেন আলাদা একটা নিপেল ব্যবহার করেছে, এটার সাথে নিপেল আছে। তখন আপনি এটা খুলে, এই দেখেন এটা খুলে, এটা খোলা যায়, এটা খুলে তখন আপনি এই যে আলাদা মাথা নিপেলটা ব্যবহার করবেন। তখন দেখা যায় আপনার ফলের বাগান বা ফুলের বাগানে স্প্রে করতে খুব সুবিধা হয়। তখন এই যে এটা আপনি ব্যবহার করবেন, এই যে এটার মাথায় এটা লাগাই নেবেন। তারপরে যদি আপনি ফোম ওয়াশ করতে চান তখন এই যে আবার এই যে এটার মাথায় লাগাই নেবেন। এটা আবার শর্ট করে আপনি ফোম ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা লাগাই নিলে দেখা যায় আপনাদের জন্য একটু ফোম ওয়াশ করতে বা ফুলের বাগানে স্প্রে করতে, বা আপনার দেখা যায় ওই যে বললাম যে যারা গরু ছাগলের খামার করেন তারা ফ্লোরগুলো ক্লিন করতে দেখা যায় তখন সুবিধা, গায়ে ছিটবে না। তো তখন তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটি গান দিছে, এখানে 2 পিস গান দেওয়া আছে। দেখেন এখানে আপনি শর্ট করে লং করে দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছে থেকে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই প্রোডাক্টটির প্রাইস হয়েছে মাত্র 7500 টাকা। এটার প্রাইস হয়েছে মাত্র 7500 টাকা। তো আপনাদের এখন আমি যে কার ওয়াশটা দেখালাম, তো এই কার ওয়াশটা যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে চান, নিতে চান, সেক্ষেত্রে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা এই কার ওয়াশটা আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় হোক আমরা এটা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিব। আর আপনারা স্ক্রিনে ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ দেখা যায় অনেক অসাধু অনলাইন ব্যবসায়ীরা ভরে গেছে। তো তারা দেখা যায় ওই নাম্বার নিয়ে বা কমেন্টসের থেকে করে অর্ডার নেয়, তো তখন দেখা যায় এরকমভাবে আপনারা প্রতারিত হতে পারেন। তো আপনারা স্ক্রিনের নাম্বার ছাড়া আপনারা কখনোই যোগাযোগ করবেন না। আমাদের স্ক্রিনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। নেওয়ার পরে যদি দেখা যায় তারপর আপনার পছন্দ হয় নাই, আপনার ভালো লাগে নাই, সেক্ষেত্রে আপনি আবার আমাদের প্রোডাক্টটা রিটার্ন দিয়ে টাকা রিটার্ন নিতে পারবেন। চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, অন্য ব্র্যান্ডের অন্য প্রোডাক্ট আপনার পছন্দ মতো সেটাও নিতে পারবেন। তো আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা কন্ডিশনে, যেরকম দেখা যায় আমাদের সিস্টেম হলো শুধু 300 টাকা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে নেবেন। আমাদের সিস্টেম হচ্ছে
আপনার 300 টাকা আগে অগ্রিম বিকাশ করতে হয়, বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে নেবেন প্রোডাক্টটা। আর আমাদের কাছে পাওয়ার টুলসের সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। তা আপনাদের যার যে প্রোডাক্টগুলো প্রয়োজন তা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন, বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যে ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো, ইমোর মাধ্যমে ছবি নিয়েও দেখতে পারবেন, বা ডাইরেক্ট ভিডিও কলে কথা বলতে পারবেন। আর যদি কারো দেখা যায় আপনার পছন্দ থাকে, ওই পছন্দ অনুযায়ী আমাদের বলবেন, আমরা সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমাদের পরবর্তী যে কী ধরনের মেশিন দেখতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।